वेलकम बैक टू माई चैनल बंगो लाइफस्टाइल। तो हमारे चैनल सब बंधुদের स्वागत। हमारे चैनल सब बंधुরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 10:30। তো আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমি আজকে সকালে এক জায়গায় এসেছি, তো সেইটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমার সাথে থাকো। সারাদিন আমি আজকে কি করছি, কেন আমি আজকে বাইরে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই যে একটা কত পুরানো বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো লাস্টে একটা লাইক কমেন্টস অবশ্যই করবে। তো দেখতেই পাচ্ছ পুরো বাড়িটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কি অবস্থায় আছে বাড়িটা। তো আমরা এখানে এসেছি, আমাদের গাড়িটা একটু গন্ডগোল করছিল, মানে কিছু হর্ন আর মিউজিক সিস্টেম এগুলো গন্ডগোল করছিল। তার জন্য আমরা এসেছি মল্লিক বাজারে। মল্লিক বাজারে এখান থেকে সব সারাই করে নিয়ে তারপরে যাব, তার জন্য এসেছি। তো আমাদের সাথে ড্রাইভারও এসছে, সবাই আমরা তিনজনই এসেছি। তো দেখতে পাচ্ছ গাড়ি অলরেডি খোলা হয়ে গেছে, এবার সব যা যা লাগবে সেগুলো সারাই করবে। এগুলো কোথায়, কাদের বাড়ি ছিল এগুলো আগে? সরকারি আছে। হ্যাঁ, সরকারি আছে, সরকারি হয়ে গেছে এখন না? সরকারি আছে শুরু ও হলুদ ফ্যাক্টরি ছিল। তো ওদের কাছে জানতে পারলাম এটা সরকারের হাতে চলে গেছে বাড়িটা। তো এই বাড়িটার ভেতরে সব মল্লিক বাজারে যা গাড়ির কাজ হয় এর ভেতরে গ্যারেজের মতন করেছে, এর ভেতরে রেখে গাড়ি সারাই করে। আর ঘন্টা পিছু 100 টাকা করে নেয় এখানে, যতক্ষণ লাগে, যার যতক্ষণ লাগে সেই হিসাবে টাকা নেয়। তবে বাড়িটার যে অবস্থা দেখলাম, মনে হয় মানে রাতের বেলা তো কেউ আসতেই পারবে না। আর পুরো ভূতরে বাড়ির মতন, রাতের বেলা যদি কেউ যায় তার রীতিমতো ভয় লাগবে। এখন ভূত টুত আছে কিনা সেটাও বলতে পারছি না। তো যাই হোক, এটাই দেখলাম। দেখে এরপর আমাদের গাড়িটা সারাই হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব। তো চলো আর একটু দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আছে চারিদিকে।